হাই গাইস, আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। আমরা এই রেসিপিটি কিন্তু আপনাদের সামনে পরিবেশন করতেছি। আপনারা কিন্তু বাসায় নিজেরা কিন্তু এই চিকেন ফ্রাই করে কিন্তু আপনারা খেতে পারেন। খুবই খুবই মজাদার একটি টেস্টি খাবার, সাথে আলু ভাজি প্লাস ব্রেড এবং সুইট চিলি সস সব মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ, খুবই টেস্টি একটা খাবার। পাশে যদি সাথে নিয়ে নিতে পারেন 7 আপ, তাহলে তো আর কোনো কথাই নেই। ওয়াও, সেই টেস্ট হবে। আসলে আপনারা রেস্টুরেন্টে অনেক টাকা খরচ করে আসলে খেতে হয়, কিন্তু বাসায় যদি আপনারা ফ্রেশ তেল ফ্রেশ সব কিছু দিয়ে করেন, আসলে সেটার কোনো বিকল্প নেই। এইভাবে যারা আমাদের মতো খেতে চান তারাও খাবেন, সবাই নিজেরা বাসায় বানিয়ে খাবেন। খরচও কম হবে, খরচও কম হবে এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।